দেখেন আমার পা কোন পর্যন্ত দেবে গেছে। লুক এট দ্যাট, খুবই একদম মিজারেবল অবস্থা, কোন সময় পড়ে যায় কোনো ঠিক নাই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এই অটোয়াতে স্টর্ম ওয়ার্নিং চলতেছে। আর আপনারা আশেপাশের পরিবেশটা দেখেন, আশেপাশের পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক স্নো পড়তেছে, মানে প্রচুর স্নো। মানুষের জনজীবন কঠিন হয়ে পড়ছে। তো এখন আমি বাইরে থেকে এসে আমি বাসায় যাইতেছি। তো আসার পথেই মানে এত ঠান্ডা, আর আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশ একদম স্নো দিয়ে ভরে গেছে। আপনারা ওই পাশটা একটু লক্ষ্য করেন যে কি অবস্থা হয়েছে, মানে এখন মানুষের হাঁটা চলাও একদম মুশকিল হয়ে গেছে, স্নো দিয়ে সবকিছু ঢেকে গেছে। এতদিন এত স্নো পড়ে নাই, কিন্তু আজকে প্রচুর স্নো পড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুই দেখা যাইতেছে না, এরকম স্নো এই উইন্টারে আগে পড়ে নাই। তো স্নোর মধ্যেও সমস্ত মানুষজন কাজে বের হয়ে পড়ছে, যার যার তারা তাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য বের হয়ে পড়ছে। তো আমি এখন বাসায় যাইতেছি। এখন বাসায় যাওয়ার পথে হচ্ছে গিয়ে এখানে ক্রসিংয়ের জন্য ওয়েট করতেছি। আর এত স্নো যা আপনারা দেখতে পাচ্ছেন যে একদম সব কিছু স্নো দিয়ে ঢেকে গেছে, আর খুবই একটা বাজে অবস্থা। তো আমি এখন দাঁড়িয়ে আছি অটোয়ার, ডাউনটাউন অটোয়াতে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বাস গাড়ি সবগুলা চলতেছে, কিন্তু স্নোতে যে অবস্থাটা দেখা যায়, গাড়ি টাড়ি বাস অনেক স্লিপ করে, অনেক সময় দেখা যায় যে অ্যাক্সিডেন্টও হয়। সো ইটস অ্যাকচুয়ালি ডেঞ্জারাস। দেখতে পাচ্ছেন ওইখানে হচ্ছে কি ইউনিভার্সিটি অফ অটোয়া, যে মানুষজন দাঁড়িয়ে আছে এই পাশে আসার জন্য। খুবই খারাপ অবস্থা, রীতিমতো আমার অনেক ঠান্ডা লাগতেছে। এখন বাসায় যাব, বাসায় গিয়ে একটু ওয়ার্ম আপ করতে হবে, কারণ আজকে প্রচুর ঠান্ডা। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর স্নো, ঠিক মতো তাকানো যাইতেছে না। আর ওই পাশে দেখেন আপনারা কত স্নো পড়তেছে। আর গাইস, এইখানে যদি আপনারা দেখেন যে কত পরিমাণ স্নো জমছে এখানে, আমি যদি একটা পা দেই, দেখেন গাইস, ফুল অফ স্নো। মানে লুক এট দ্যাট, মানে এমন স্নো পড়তেছে, মানে হিউজ রেকর্ড। মানে ঠান্ডায় যেখানে কিভাবে মানুষ থাকে দেখেন গাইস, দেখেন আমার পা কোন পর্যন্ত দেবে গেছে। লুক এট দ্যাট, খুবই একদম মিজারেবল অবস্থা, কোন সময় পড়ে যায় কোনো ঠিক নাই। আর রোড ঘাটের অবস্থা দেখেন, অবস্থা খারাপ হয়, মানে গাড়ি চালানো যায় না এত ঠান্ডায়। তো গাইস, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। সো ভালো লেগে থাকলে এখনই লাইক দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে।